যারা গ্রামে বড় হয়েছেন কম বেশি সবাই কিন্তু একটি কমন পিঠার সাথে পরিচিত, সেটি হচ্ছে কলা পিঠা। একটা সময়ে গ্রামের বাড়িতে প্রত্যেকের বাড়ির আঙিনায় কিন্তু প্রচুর কলা গাছ ছিল। সেই কলা গাছ থেকে পাওয়া যেত অনেক কলা, আর পাকা কলাগুলো দিয়ে তৈরি করা হতো এই পিঠা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে আবারও স্বাগতম জানাচ্ছি আমার চ্যানেলে নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। আমার আজকের রেসিপিতে আমি শেয়ার করব গ্রামীণ পদ্ধতিতে কলা পিঠা। একদম আমার মায়ের হাতে যেভাবে খেতাম সেই পিঠাটাই আপনাদের সাথে শেয়ার করছি। আশা করছি ভালো লাগবে আপনাদের। তো এখানে আমি কিছু পাকা কলা নিয়েছি, আর এই পিঠার জন্য কিন্তু একটু বেশি পেকে যাওয়া কলাগুলো নিলেই ভালো হয়। তাছাড়া একটু কম পাকা কলা নিলে একটু কষকষ লাগে আর কি। তো বেশি পেকে যাওয়া কলা অনেক সময় আমরা ফেলে দিই, তো ফেলে না দিয়ে এভাবে কিন্তু আমরা পিঠা তৈরি করে নিতে পারি। তো এখন আমি কলাগুলোকে খোসা ছাড়িয়ে নিব। আর ঘরে থাকা উপকরণ যা যা আছে তা দিয়েই কিন্তু পিঠাটা তৈরি করা যায়। আর কলা পিঠা বানানো একদম সিম্পল, সবাই পারেন। তো আমি কিছু ইনগ্রিডিয়েন্টস অ্যাড করে এটা তৈরি করব যাতে এটা টেস্টটা আরও বেড়ে যায়। আমার মা এভাবে করতেন ঘরে থাকা উপকরণগুলো দিয়ে, তাহলে খেতে কিন্তু অনেক বেশি টেস্টি হয়। তো আমি কলার খোসাগুলো সব ছাড়িয়ে নিব। তো খোসাগুলো সব ছাড়িয়ে নিয়ে একটা কাঁটা চামচ দিয়ে আমি কলাগুলো একটু ম্যাশ করে নিব, তাহলে ভালো হবে। তো আমাদের এখানে ইতালিতে এখন শীতকাল চলে, আর শীতের সিজনে কিন্তু কলার কম খাওয়া হয়। আর হচ্ছে কলার উপরের যে খোসাটা খুব তাড়াতাড়ি ঠান্ডাতে কালো হয়ে যায়, কিন্তু কলার ভিতরের অংশটা ভালো থাকে। কিন্তু উপরের যেই কলার খোসাটা ওইটা একদম ঠান্ডার জন্য, শীতকাল যেহেতু এর জন্য কালো হয়ে যায়। তো অনেক সময় দেখা যায় বাসায় এনে রাখলে আসলে অনেক সময় ফেলে দিতে হয়। তো আমি যখন সময় পাই ফেলে না দিয়ে এভাবে পিঠা তৈরি করে নিই। তো এই তো ম্যাশ করা হয়ে গিয়েছে। এখন একটা মিক্সিং বোলের ভিতরে আমি 1.5 কাপ চাউলের গুঁড়া দিয়ে দিচ্ছি। এরপরে দেব 1.5 কাপ সুজি। আপনারা চাইলে ময়দাও দিতে পারেন। তো সুজিটা দিলে পিঠাটা একটু ফুলকো ফুলকো হবে, তো অনেকটা সফট হবে। তো এখন আমি এই পর্যায়ে চিনি দিব। তো কলার মিষ্টি অনুযায়ী চিনিটা দিয়ে নেবেন। তো আমি ওই জন্য আসলে চিনির পরিমাপটা তেমন বলছি না। আমি এখানে 1 কাপ পরিমাণ চিনি দিয়ে দিয়েছি। আমি কিছু গুড় দিব সেই জন্য। আর এখানে গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ। তো গুঁড়া দুধটা আমি এক্সট্রা দিলাম, আপনারা চাইলে নাও দিতে পারেন, এটা অপশনাল, তবে টেস্ট বেড়ে যায় এটা দিলে। তা এখন আমি লবণ দিয়ে দিচ্ছি 1/2 টেবিল চামচ পরিমাণ। আর লবণ ছাড়া মিষ্টি খাবারের আসলে মিষ্টিটা ব্যালেন্স হতে চায় না। তো এখন আমি ভেজে রাখা কিছু তিল দিয়ে দিচ্ছি। এই যে হালকা, যে খালি একটা প্যানের ভিতরে কিছুক্ষণ একটু হালকা ফ্রাই করে নিয়েছি তিলটা। আর এই তিলটা কিন্তু পিঠার টেস্ট অনেক বাড়িয়ে দিবে। এই তিল দিয়ে কিন্তু গ্রামীণ পদ্ধতিতে করা হতো এই পিঠাটা। আর এখানে আমি কোরানো নারিকেল দিয়ে দিচ্ছি, গ্রেট করা ফ্রোজেন নারিকেল ছিল আমার কাছে। তো এখানে 1.5 কাপ পরিমাণ নারকেল দিয়ে দিলাম, আর তিল দিয়েছি 2.5 টেবিল চামচ পরিমাণ। তো আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে নেবেন, দু একটা ইনগ্রিডিয়েন্টস বাদও দিতে পারেন। তো এখানে আমি খেজুরের গুড় গ্রেট করে নিয়েছি। তো এখানে 1/2 কাপের মতো হবে, একটা সুন্দর ফ্লেভার আসবে সেজন্য দিলাম। তো গ্রামের বাড়িতে আসলে নারিকেল, তিল, খেজুরের গুড় এগুলো অ্যাভেলেবেল ছিল আগে। তখন এভাবেই তৈরি করা হতো পিঠাগুলো, আসলেই খুব খেতে ভালো লাগতো। তো এখন একটা কাঁটা চামচের সাহায্যে আমি একটু মিক্স করে নিচ্ছি সব কিছু। এরপর আমি লিকুইড দুধ জাল করে ঠান্ডা করে নিয়েছি। এখন এই দুধ থেকে আমি দিয়ে দিব অল্প অল্প করে। তো দুধের পরিবর্তে পানি দিয়েও আপনারা এই ব্যাটারটা তৈরি করে নিতে পারেন। আর অল্প অল্প করে পানি বা দুধ দিয়ে ব্যাটারটা গুলে নিলেই ভালো হবে, বারবার দিয়ে। তাছাড়া আসলে এটার ঘনত্বটা কেমন হয়, খুব বেশি পানি দিতে যাবেন না বা দুধ, তো তখন পাতলা হয়ে যেতে পারে। আর কলা দিলে কিছুটা এমনিতেই পাতলা হবে, আর যেহেতু চিনি দিয়েছি চিনিটাও গলে কিছুটা পানি ছাড়বে। তো এখন আমি এখানে 1.5 কাপ পরিমাণ লিকুইড দুধ দিয়ে দিলাম। তো এখন এই পর্যায়ে সব কিছু মিক্স করে নিয়ে কলাগুলো দিয়ে দিচ্ছি, ম্যাশ করে রাখা কলাগুলো। তো এখন আবার একটু মিশিয়ে নিব কলাটা এই ব্যাটারের সাথে। তো এই তো মিক্স করে নিলেই কিন্তু আমাদের ব্যাটারটা রেডি হয়ে গেল। তো এই তো মিক্স করে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এটাকে একটা সাইডে রেখে দিয়ে চুলায় চলে যাব ভাজার জন্য।
তো এখন চুলায় একটা গভীর টাইপের কড়াই বসিয়ে দিয়েছি। আর একটু গোল টাইপের কড়াই হলে ভালো হয়, পিঠাটা খুব ভালো ফুলবে। এখন আমি পর্যাপ্ত পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিব, পিঠাটা যেন ডুবো তেলে ভাজা যায় এরকম তেল। তাই তো আমি 1 লিটার তেল দিয়ে দিয়েছি। এরপরে হাত দিয়ে পিঠার ব্যাটার থেকে নিয়ে এখন ছোট ছোট আকারে পিঠাগুলো ভেজে নিব। আপনারা চাইলে চামচ দিয়েও দিতে পারেন, তবে আমার কাছে হাত দিয়ে দিলে শেপটা ভালো হয়, একটু উঁচু নিচু টাইপের, একটু খসখো খসখো টাইপের হয় এই আর কি। তেজে এভাবে করে ভেজে নিব সবগুলো। তো আমি দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ, খুব বেশি দিতে যাবেন না, তাহলে আসলে ওই তেলটা খুব ভালোভাবে প্রত্যেকটা পিঠার গায়ে লাগবে না আর ফুলতে চাইবে না। তো আমি অল্প পরিমাণেই দিয়ে দিচ্ছি। তাই তো পিঠার রঙটা একটু চেঞ্জ হয়ে আসলে তারপর আমি একটা কাঠি দিয়ে নেড়ে দিব, পিঠার প্রত্যেকটা পাশে যেন সুন্দরভাবে তাপ লাগে সেই জন্য। আর হচ্ছে পিঠাটাকে আমি মিনিট 5-এর মতো মিডিয়াম তাপে ভেজে নিব। তো এই তো দেখুন কালারটা চেঞ্জ হয়ে গিয়েছে। আসলে এই পর্যায়ে আমি এখন পিঠাটা তুলে নিব। ভিতরটা যেন সুন্দরভাবে কুক হয়ে যায় এরকমভাবে চুলার আঁচটা কমিয়ে দিবেন। খুব বেশি চুলার হিট থাকলে উপরে কালার চলে আসবে, ভিতরে পিঠাটা হতে চাইবে না। তা এখন আমি তুলে নিচ্ছি। তো একটা কিচেন টিস্যুর উপরে তুলে নিব, তাহলে এটার যে এক্সট্রা তেলটা পিঠার, এটা কিচেন টিস্যু শুষে নিবে আর পিঠাটা খেতে তৈলাক্ত লাগবে না। আর তেলটা কিন্তু খুব ভালোভাবে গরম করে নিয়ে তারপর পিঠাগুলো দিবেন, তাহলে খুব বেশি ফুলবে পিঠাগুলো। তা এখন আমি আরেকটা ব্যাচ দিয়ে দিব। তো এভাবে করে সবগুলো পিঠা আমি ভেজে নিব। আর একদমই সহজ কলা পিঠা তৈরিটা, তো দেখলেন তো কত সহজ। আর মোটামুটি সবাই তো কলা পিঠাটা তৈরি করতে পারেন, তবে আমি যে ইনগ্রিডিয়েন্টসগুলো ব্যবহার করেছি এর কারণে পিঠার টেস্টটা আরও বেশি বেড়ে গিয়েছে। দেখা যায় বাচ্চারা একটু টেস্ট ভিন্ন হলে খেতে পছন্দ করে। তাই তো আমার পিঠা তৈরি হয়ে গিয়েছে। আর এই যে দেখুন তিলগুলো দেওয়াতে, তিল আর নারকেল দেওয়াতে এটার দেখতেও অনেকটা ভালো হয়েছে, খেতে তো আরও টেস্টি ছিল। আর ভিতরটা কত ফুলকো ফুলকো হয়েছে দেখুন। তাই তো তৈরি হয়ে গেল একদম সহজেই কলা পিঠা। আশা করি আমার রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আপনাদের ভালো লাগাই কিন্তু আমার কষ্টের সার্থকতা। তো আজকের মতো এখান থেকে বিদায় নিব। রেসিপিটি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সামনে এগিয়ে যেতে সাহায্য করবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কিপ ওয়াচিং পপি আকবর। আল্লাহ হাফেজ।